let us proceed. हम लोग देखने वाले हैं अभी something that is actually a game changer. This is going to be the launch of bio fertilizer Ecomax-G. Let us have the product launch. Ladies and gentlemen, get ready to see the game changer Ecomax-G. Ecomax-G, something that you've never ever seen before. Can we please give it a big, big, big round of applause, ladies and gentlemen? Everyone together, let's hear it. Everyone, come on, let me hear it from each and everyone in this room. Presenting the Ecomax-G, ladies and gentlemen. Good evening, everyone. Namaskar, Shabaike. You know, 3 months ago, when Mr. Mundra came to me along with the owner of the company who lives in Chennai, Vedant, correct, Vedant. So I said, you know, you need to give me a bit of time. Because I need to understand what I am endorsing. Because this was something different. This was something different. This brand, this product was much, much different than what I had done all these years. So I told them, listen, can you give me an explanation that how it is going to make a difference to the people? And as I went through this display and this slideshow by our dear friend, I realized how important in life is agricultural products, because I know all of you are here from Calcutta. We basically, as a country in India, is an agricultural based country. You know, the farmers or the villagers, whether it's in the east, whether it's in the west, whether it's in the north or south, the majority of people are actually farmers in this country, and the majority of the farmers who actually make a difference to our lives are not very ignorant people. You know, in life, as you know, it's about progress, it's about development, you know, it's about making new things. You know, did any one of us know that how a mobile phone, we all have it in our hands, and I can see it, it's like a small cricket ground. When an IPL match goes on, you have these lights all over at Eden Gardens at some stage during the game. So how important this small instrument has become in our life. So when I went through this light show and heard what our friend said, you know, I realized that even for the farmers, even for people who actually try to hold on to their age-old systems, their age-old mechanisms, progress and development and reinvention is very, very important. The most successful people in the world reinvent themselves every time. It's not about forgetting the past, it's not about forgetting the base, but also at the same time using that base to become better.
You know, and that's what JU Agri Sciences brings to you. I know all of you who are here are distributors of JU Agri Sciences, the Ecomax product out of the state of West Bengal. And as I came in into the show, into this event, I was told by Mr. Ranand that the bookings by the distributors have been a lot more than what it was in the past. Okay, so I'm told that I must speak in Bengali. ঠিক আছে, তাই যখন আমি এখানে আসি, তখন আমাকে যখন আনন্দ সাহেব বলেন যে এবছর ডিস্ট্রিবিউটররা বুকিং করেছে প্রায় 25% বেশি গত বছরের থেকে, আমার শুনে খুব খুব ভালো লেগেছে। কারণ আমি মনে করি যেটা এতক্ষণ বলছিলাম, যে কোনো জিনিসের মানুষের ডেভেলপমেন্ট, চেঞ্জ, রি ইনভেনশন ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা সবাই এনভায়রনমেন্ট নিয়ে কথা বলি, আমরা সবাই পলিউশন নিয়ে কথা বলি, আমরা দেখি যে আমরা যে দেশে বাস করি বা আমরা কলকাতায় যখন বাস করি, পলিউশন কতটা আমাদের মানুষের জীবনকে এফেক্ট করতে পারে। অ্যান্ড পলিউশন ইজ এ হিউজ চ্যালেঞ্জ টু দি এন্টায়ার ওয়ার্ল্ড, শুধু পশ্চিমবাংলা নয়, ইটস এ হিউজ চ্যালেঞ্জ টু দি এন্টায়ার ওয়ার্ল্ড। আর তার মূল কারণ হচ্ছে যে আমরা যে কেমিক্যালস ব্যবহার করি আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে, যেহেতু এটা অ্যাগ্রিকালচারাল প্রোডাক্ট, আমাদের শরীরে যে জিনিস যায়, আমাদের সবার শরীরে যে জিনিস যায়, যেটা আমাদের অ্যাকচুয়ালি জীবনের আয়ু ডিসাইড করে, তার মধ্যে যত কেমিক্যাল কন্টেন্ট কম হবে তত আমাদের শরীর সুস্থ আর ভালো থাকবে। এই দেখবেন সারাক্ষণ কাশি, জ্বর, টায়ার্ডনেস, ফটিগ লেগে থাকে। তার মূল কারণ হচ্ছে যে আমরা সবাই, ইনক্লুডিং আমি যে একজন প্রফেশনাল স্পোর্টসে এতদিন ছিলাম, আমরা সবাই অতটা কেয়ারফুল নই যে আমাদের শরীরে কতটা পার্সেন্টেজ কেমিক্যালস ঢোকে। তাই এই যে ইনডিসক্রিমিনেট ইউজ অফ কেমিক্যালস, ফার্টিলাইজার্স, পেস্টিসাইডস, এই বিভিন্ন ফার্ম ল্যান্ডে, বিভিন্ন ফার্ম প্রোডাক্টসে অ্যাকচুয়ালি আমাদের শরীরকে ক্ষতিগ্রস্ত করে। কারণ তারা যে সয়েলে, যে মাটিতে এই পেস্টিসাইডস তৈরি হয় সেটাকে ক্ষতিগ্রস্ত করে। তাই এখন আমাদের সময় এসছে, যারা ডিস্ট্রিবিউটার এখানে আছেন, যারা চাষি বা ফার্মার আমরা বলে থাকি, তাদেরকে বোঝানো যে কতটা রেকমেন্ডেড ডোজ অফ কেমিক্যালস, সেটার সাথে বায়োলজিক্যাল আর অর্গ্যানিক ফার্টিলাইজার্স কম্বাইন করে ইউজ করা দরকার। কারণ আমি মনে করি যে যারা এই জিনিসটা উৎপাদন করছে, যারা এই জিনিসটা তৈরি করছে, তাদেরকে এডুকেট করা খুব খুব জরুরি। তাই যখন JU Agri Science আমার কাছে আসে, এসে বলে যে আমাকে এই প্রোডাক্টটি এন্ডর্স করতে হবে, তখন আমি তাদের জিজ্ঞেস করি যে এই যে কম্বাইন্ড বায়োলজিক্যাল আর অর্গ্যানিক ফার্টিলাইজার যেগুলো আছে, সেগুলো এই উৎপাদন আর স্বাস্থ্যের জন্য কতটা জরুরি। তারপর যখন ওনারা আমাকে জানায় যে না, এটা অ্যাকচুয়ালি কিন্তু চাষিদের জীবনে, ফার্মারদের জীবনে রেভলিউশন এনে দেবে, কারণ ওই একই উৎপাদন, একই ওই সবুজ যেটা আমরা দেখে থাকি পশ্চিমবাংলার বিভিন্ন জেলায়, যখন বর্ষার দিনে গাড়ি নিয়ে আমরা গ্রামে গঞ্জে যাই, সেই অ্যাকচুয়াল সবুজ জিনিস কিন্তু আমরা এই ফার্টিলাইজারের মাধ্যমে পেতে পারি। আমি মনে করি যে এই ফার্টিলাইজার, এই বায়োলজিক্যাল প্রোডাক্টস, এই অর্গ্যানিক ফার্টিলাইজার তৈরি করার শুধু একটা মানে প্রফেশনাল দিক নেই, মানে আমরা এই জিনিসটা তৈরি করলাম, ডিস্ট্রিবিউটরকে দিলাম, ডিস্ট্রিবিউটর বা ফার্মারদের বেচলো, আমরা পয়সা পেলাম, ইট ডাজেন্ট এন্ড দেয়ার। এর একটা সোশ্যাল কজও আছে আমি মনে করি, কারণ যত আপনি পলিউশন, যত আপনি কেমিক্যালস আমাদের সমাজ থেকে কমাতে পারবেন, তত এই যারা ছোটো ছোটো ছেলেমেয়েরা বড় হয়ে উঠছে, এমনকি যারা বয়স্ক মানুষ, যারা সময়ের সাথে হার্টের প্রবলেম, লাংস প্রবলেম, এই জিনিসগুলো হয়ে থাকে, সেটা আমরা সামলাতে বা কমাতে পারবো আমি মনে করি। অ্যাবসলুটলি ইরাডিকেট করা তো সম্ভব নয়, কমানো সম্ভব। আর আমরা সবাই খেতে ভালোবাসি, সে ফিল্ম স্টার হোক যাকে রোগা থাকতে হয়, বা অ্যাথলিট যাকে ফিট থাকতে হয়, বা যাদের রোগা থাকার কোনো কারণ নেই, আমরা সবাই খেতে কিন্তু ভালোবাসি। কিন্তু আমাদের শরীর বা আমাদের স্বাস্থ্য বা আমাদের জীবন রেগুলেট করে আমাদের শরীরের ভেতরে কী জিনিসটা যায়। তাই সবসময় বলে থাকি যে যারা দেখবেন অনেক সময় ডায়েট কন্ট্রোল করে, ফিটনেস থাকে, ইটস ভেরি ইম্পর্ট্যান্ট হোয়াট ইউ ইট ইন লাইফ, আপনি কি খান। আমরা সবাই খেতে ভালোবাসি, বাট ইটস ভেরি ইম্পর্ট্যান্ট হোয়াট ইউ ইট ইন লাইফ। আর এই যে খাবার আমরা খাই, সেটা কিন্তু অ্যাকচুয়ালি তৈরি হয় এই চাষিদের চাষের জমি থেকে। তাই শুরুর যে উৎপাদন, শুরুর যে জিনিস, সেখানেই যদি আমরা পলিউশন কন্ট্রোল করতে পারি, সেখানেও যদি আমরা ফার্টিলাইজার্স আর
বায়োলজিক্যাল প্রোডাক্টস নিয়ে তাদের মধ্যে কেমিক্যাল ইউটিলাইজেশন কমাতে পারি, তাহলে দি এন্ড যেটা এন্ড যেটা যেটা আপনাদের আমার সবার কাছে পৌঁছচ্ছে সেটা অনেক ভালো স্বাস্থ্যবান হয়ে সবার কাছে পৌঁছবে। তাই জেইউ অ্যাগ্রো সায়েন্সেসকে ইপক মেকিং তাদের এই যে জার্নি, এই যে সাস্টেনেবল পাথ টু ক্রিয়েট ডেভেলপমেন্ট ইন ইন্ডিয়ান অ্যাগ্রিকালচার, তাদের এই এই পথ চলার সাথে আমি যুক্ত হয়ে অত্যন্ত গর্বিত। তাদেরকে আমি অনেক শুভেচ্ছা জানাই, কারণ যেটা আমি বললাম শুধু প্রোডাক্টটা মার্কেটে বেচা নয়, প্রোডাক্টটা যেন সমস্ত মানুষের জীবনে একটা তফাত ক্রিয়েট করে দিতে পারে। তাই আনন্দকে ও টিমকে আপনাদের সবাইকে আমার তরফ থেকে সিনসিয়ার গুড উইশেস, যাতে আপনাদের এই এগিয়ে চলার পথ অনেক সাকসেসফুল হোক। আর আর আশা করব মানুষ বা চাষি বা যারা এই জিনিসটা পাবে তারা যেন তাদের যেটা লক্ষ্য সেটা সেটা পেতে পারে। এই যে ব্র্যান্ডের ট্যাগলাইন এখানে লেখা আছে, মাটির মুখে ফুটবে হাসি, যেটা আমরা বাংলায় বলে থাকি, বা ইংরেজি হিন্দিতে যারা বলে মিট্টি মুস্কুরায়গি, এই ট্যাগলাইনটি খুব সুন্দর। ইটস এ ভেরি ইমোশনাল সেন্টিমেন্টাল ট্যাগলাইন। তাই আমি মনে করব যে জেইউ অ্যাগ্রো সায়েন্সেসের হাত ধরে, আপনাদের হাত ধরে, আপনারা অ্যাকচুয়াল ডিস্ট্রিবিউটর যারা পৌঁছে দেন এই দ্রব্যকে ফার্মারদের কাছে, তাদের হাত ধরে এই ব্র্যান্ড এগিয়ে দিয়ে এগিয়ে নিয়ে যাবে। আর বিজনেস সেন্সের থেকেও যেটা সোশ্যাল সেন্স বা সোশ্যাল কজ, সেটা পূরণ করতে সুবিধে হবে। আজকে আমার আজকে আমাদের সাথে যারা আছেন তারা গত বছরের প্রাইজ উইনার, তারা বিভিন্ন ডিস্ট্রিবিউটর যারা কত সেল করেছে, কত বিজনেস করেছে তার উপরে আজকের এই এই ইভিনিং। এটা বিভিন্ন ব্র্যান্ডসের হয়ে থাকে, অনেক বড় বড় কর্পোরেট ব্র্যান্ডসের দিস ইজ ওয়ান অফ দ্য বিগেস্ট ডেজ, কারণ আজকের দিন হচ্ছে সারা বছরের কর্মক্ষেত্রের একটা ফল। আমরা যখন ক্রিকেট খেলতাম তখন আমাদের অ্যানুয়াল অ্যাওয়ার্ড সেরিমনি হতো, প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি হতো, ইটস আ রেকগনিশন অফ হোয়াট ইউ ডান ফর দ্য হোল ইয়ার, ইটস অ্যান অ্যাপ্রিসিয়েশন অফ অল ইউর এফার্টস, ইটস অ্যান অ্যাপ্রিসিয়েশন অফ অল অফ হাউ গুড ইউ আর অ্যান্ড হোয়াট সার্ভিস ইউ হ্যাভ ডান। তাই আপনাদের সবাইকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, আমি জুড়ে থাকবো এই ব্র্যান্ডটার সাথে আরও বেশ কয়েক বছর। তাই আশা করব আপনাদের হাত ধরে এই ব্র্যান্ডটা এগোবে আর মানুষের জীবনের তফাত করে দিতে পারবে। যেমন ট্যাগলাইন আছে মিট্টি মুস্কুরায়গি, মাটির মুখে ফুটবে হাসি, সেরকম যেন তফাত তৈরি করে দেবার একটা ইচ্ছে সবার থাকে। আপনারা ভালো থাকবেন, আমি এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত, আর আশা করি আমরা সবাই মিলে এই ব্র্যান্ডটাকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাব। নমস্কার।